আসসালামু আলাইকুম। রাব্বি ইলেকট্রনিক্স চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে আমার হাতে দেখতে পাচ্ছেন যে একটি স্যামসাং গুরু মিউজিক মোবাইল আছে। তো এই ফোনগুলোর চার্জিং পোর্টের সমস্যা হলে কিভাবে রিপ্লেসমেন্ট করবেন এবং সঠিক নিয়মে কিভাবে পোর্টগুলো লাগালে কখনো নষ্ট হবে না সেই বিষয়টা এখন দেখাবো। তো আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটি ফলো করে দিবেন। তো সর্বপ্রথম আপনারা পুরনো পোর্টটি নিচ থেকে হিট দিয়ে তুলে নেবেন এবং এখানে যেই পুরনো রাং বা ময়লাগুলো আছে এগুলো সোল্ডার করে সুন্দরভাবে পরিষ্কার করে নিতে হবে। তো আমি স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি আপনাদের। এই যে লক্ষ্য করুন, এখানে আপনারা একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে নতুন রাং দিয়ে আপনারা এই জায়গাগুলো আবার নতুন করে রিসোল্ডার করবেন। ঠিক আমি যেভাবে দেখাচ্ছি আপনারা এভাবে এই জায়গাগুলো রিসোল্ডার করে নেবেন। তো এভাবে রিসোল্ডার করা হয়ে গেলে আপনারা এই যে সোল্ডারিং উইক তার এইগুলো দিয়ে এই জায়গাটা পুরো রাংগুলো তুলে নেবেন, কারণ পুরনো যে রাং থাকে এর ক্ষমতা নষ্ট হয়ে যায়। ক্ষমতা নষ্ট হয়ে গেলে আপনারা এটি থেকে ভালো পারফরমেন্স পাবেন না। তার জন্য আপনারা এখানে যত প্রকার রাং আছে সব তুলে পরিষ্কার করে নেবেন। তো এই ক্ষেত্রে অনেকের কাছে যদি সোল্ডারিং উইক না থাকে তো আপনারা কি করবেন যে তামার তার সাথে সোল্ডার নিয়ে এর উপরে চেপে ধরবেন, তাহলে দেখবেন যে আপনাদের যে রাংগুলো আছে এগুলো খুব ইজিলি উঠে আসবে। তো দেখুন রাংগুলো পরিষ্কার করা কমপ্লিট। এখন আপনারা জায়গাটি থিনার দিয়ে খুব সুন্দরভাবে পরিষ্কার করে নেবেন। তো পরিষ্কার হচ্ছে এটা সম্পূর্ণ নিজের কাছে। আপনি একটি মাদারবোর্ডে কত সুন্দরভাবে কাজ করলেন, এটা অন্য মিস্ত্রি যেন দেখে আপনাকে কোনো খারাপ মন্তব্য না করতে পারে, সেইটাই আপনার উপর ডিপেন্ড করছে যে আপনি কিভাবে পরিষ্কার করবেন। তো পরিষ্কার করা হয়ে গেলে আপনারা একটু হালকা পেস্ট দিবেন। পেস্ট দিয়ে আবার নতুন করে সোল্ডারিং এই জায়গাগুলোতে ধরিয়ে দিবেন। আমি এই পোর্টটি সম্পূর্ণ আপনার হট এয়ার গানের মাধ্যমে লাগাবো। তাতাল দিয়ে লাগাইলে অতটা হার্ডি হয় না। তো তাতালে ব্যবহারও করতে হবে, তাতালে ব্যবহার করার সেটা পরে। এখন আপনাকে সঠিক মানের পোর্টটি নির্বাচন করতে হবে। এটি হচ্ছে অরিজিনাল পোর্ট। ঠিক এই সেম মানের পোর্ট আপনাকে নির্বাচন করতে হবে। বাজারে এই ধরনের অরিজিনাল পোর্ট কিনতে পাওয়া যায়, এটা মডেল ওয়াইজ হয়ে থাকে। আপনারা মডেল ওয়াইজ এই পোর্টগুলো ক্রয় করে নেবেন। তো এখন আমাকে এই কিছু কাজ করতে হবে এই পোর্টের উপরে। সেটি হচ্ছে সর্বপ্রথম আপনারা এখানে একটু পেস্ট দিয়ে এখানে যে লাইনগুলো আছে এগুলোতে সোল্ডার ধরিয়ে নেবেন। তো এইভাবে যদি সোল্ডার ধরিয়ে নেন তাহলে আপনাদের এই পোর্টের কানেকশন কখনো মিসিং হবে না, কারণ আপনারা সরাসরি বসিয়ে দিলে এই কানেকশন অনেক সময় মিসিং হয়ে যায়। কিছুদিন ইউজ করার পরে টানাটানি করার পরে আপনাদের লাইনগুলো মিসিং হয়ে যায়। তো এখানে যে বডি আছে বডিতেও আপনারা একটু রাং ধরিয়ে নেবেন, কারণ এখানে না ধরালে এই দুই পার্টের সাথে ঝালাই হতে চায় না, জাস্ট ঠেকে থাকে। এখানে প্লাস এবং মাইনাসের লাইনটা হচ্ছে অতি গুরুত্বপূর্ণ, বাকিগুলো ডাটা ট্রান্সফারের জন্য ইউজ করা হয়। এখন আপনাদের এই হিট দিয়ে পরিপূর্ণভাবে এই পোর্টটা এখানে বসাইতে হবে।
তখন আমি হট এয়ার গান দিয়ে পোর্টটি বসাবো। হিট মেজারমেন্ট আপনারা যেভাবে ইউজ করেন আপনাদের সুবিধা মতো ইউজ করতে পারেন। তো এখন এই কাজ শেষ নয়, এখনো আপনাকে এই পোর্টের উপরে কি তাতাল দিয়ে সুন্দরভাবে রানগুলো ধরাই দিতে হবে, কারণ এই হিট দিয়ে শুধুমাত্র কানেকশনটি বসেছে ঠিক আছে, কিন্তু বোর্ডের সাথে পরিপূর্ণভাবে লাইনগুলো কানেক্ট হয় নাই। তো এটা করার জন্য আপনারা সবসময় পেস্ট ব্যবহার করবেন। পেস্ট ব্যবহার করলে একটির সাথে একটি কখনোই লেগে যাবে না। এখন আবার রাং দিয়ে খুঁটিগুলো ভালোভাবে সোল্ডার করে দিবেন। তো এখানেই শেষ নয়, আপনাদের লাইনটি পরিপূর্ণ চেক করে আপনাদের আমি দেখাবো। তো সর্বশেষ আপনারা জায়গাটা মানে খুবই সুন্দরভাবে ক্লিন করে দিবেন। এখানে চোখ দিয়ে ভালো করে দেখে নেবেন যে দুইটা লাইন একত্রে হয়ে গেছে কিনা, কারণ অনেক সময় একসাথে লেগে যেতে পারে। তো এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। সর্বশেষ থিনার দিয়ে আবারও জায়গাটি ক্লিন করে নিলাম। এখন ভোল্টেজ মেপে দেখব যে অ্যাকুরেট ভোল্টেজ আউটপুট দিচ্ছে কিনা। তো দেখুন যে আমাদের মিটারে 4.2, আমাদের ব্যাটারি কানেক্টরে 4.2 ভোল্ট আউটপুট দিচ্ছে, অর্থাৎ আমাদের পোর্টটি অ্যাকুরেট আছে। দেখুন সরাসরি 5.3 এবং আমাদের ব্যাটারি টার্মিনালে 4.2, ব্যাটারি চার্জ করার জন্য 4.2 ভোল্টেজ আউটপুট পাবেন। তো এভাবে আপনারা পোর্টগুলো লাগানোর চেষ্টা করবেন, তাহলে আপনাদের পোর্ট কখনোই উপড়ে যাবে না বা নষ্ট হবে না। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।